বাবা বাবা আমি খেলনা ডগি চাই না, আমার সত্যিকারী ডগি লাগবে। আর রাজু আমি সত্যিকারী ডগি কই পাবো? আজকে এই পাতাগুলো দিয়ে রাজু আর রাজুর বাবাকে বোকা বানাবো। আরে রাজু দেখ ওটা কি ভেসে আসতেছে, তুই থাক আমি নিয়ে আসি। তাড়াতাড়ি করে এটি উপরে নিয়ে যাই, মনে হয় এটার ভিতরে অনেক কিছু পাবো। সেটা দেখার আগে বর্তমানে আমি দেখতে পাচ্ছি মেয়েদের ডান্স ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। আজকে আমার ভিডিওতে মন থেকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর মাকে যারা বেশি ভালোবাসো তারা কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবে। আরে রাজু দেখ এটার ভিতরে কত সুন্দর একটি ডগি, বাবা আমার অনেক পছন্দ হয়েছে।